হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই চ্যানেল। আজকে আপনাদের মধ্যে সুন্দর একটি অ্যাসেম্বলি ভিডিও নিয়ে আসছি আমি, এবং আপনাদের মধ্যে এই খেলনাগুলো আমরা ভেহিকলস এবং খেলনাগুলো অ্যাটাচ করে দেখাবো। প্রথমে আমি একটি নিচের পার্ট নিলাম এবং উপরের পার্ট নিলাম। মেবি এটিও পার্ট হবে। ইয়েস, ওয়াও! দেখেন, পার্টের সাথে পার্ট লেগে গেছে এবং সুন্দর একটি শেপ চলে আসছে। এখন আমরা খুব সুন্দরভাবে স্ক্রু লাগিয়ে দেব। স্ক্রু সেট করলেই আমাদের মাঝে, আপনাদের মাঝে সুন্দর একটি লুক নিয়ে আসবে। ওয়াও, খুব সুন্দর লাগছে। খুব সুন্দরভাবে স্ক্রু দিয়ে টাইট করতে হবে, তাহলে অনেকটা আমাদের মাঝে শেপ চলে আসবে। স্ক্রু লাগানো হয়ে গেছে। ওয়াও! এবার ব্যাটারিগুলো দিয়ে দিব। ও সুপার পুলিশ কার, অসাধারণ একটি কার। ইয়েলো কালার কম্বিনেশনের সুপার পুলিশ কার অ্যাম্বুলেন্স। ওয়াও! আরেকটি ভেগান্সের আমি নিচের পাঠিলাম। ওয়াও, হুইল দিয়ে দেখতেছি। ওয়াও, এটা ইয়েস, আহা, প্রেস করলে ওয়াও, প্রেস করছি আমরা, খুব সুন্দরভাবে লেগে যাচ্ছে। ওয়াও! পাও স্ক্রুগুলো আবার দিয়ে দিব। খুব সুন্দর, একটি দুটি। ও স্ক্রুগুলো এখন টাইট করে দেব। সব স্ক্রুগুলো এখন টাইট করে দেব। এই খুব একটি সহজ মনে হচ্ছে না, তারপর আমরা লাগানোর চেষ্টা করব। হয়ে গেছে, টাইট করা হয়ে গেছে। একটি স্ক্রু টাইট করা হয়ে গেছে। আর একটি স্ক্রু এখানে লাগাইতে হবে। এখানে ছোট স্ক্রু আমরা আসলে খুব একটি সহজ মনে করতেছি, কিন্তু আসলে সহজ না। তারপরও খুব সুন্দর। ওয়াও! আরেকটি স্ক্রু, খুব তাড়াতাড়ি আমাদের স্ক্রুগুলো লাগিয়ে ফেলবো। স্ক্রু লাগানোর পরে আমরা দেখতে পাবো সুন্দর প্রায় ভিগালস হয়ে গেছে। এটাও টাইট করে ফেলতেছি। স্ক্রুগুলো খুব সুন্দরভাবে না টাইট করলে আমাদের কিন্তু গাড়িটি সঠিকভাবে নিয়ন্ত্রণে থাকবে না। নিচের পার্টটি নড়ে বেড়াবে, তাতে আমাদের জন্য খারাপ হবে। সামনের একটি পার্ট লাগিয়ে নিব। এর সাথে স্ক্রু আছে দুইটা, দেখতে পাচ্ছেন। খুব সুন্দর করে স্ক্রু দুটি লাগিয়ে নিব। ইয়েস, ইয়েস, ওয়াও! খুব সুন্দরভাবে লাগিয়ে লাগাইতেছি, দেখতেছেন। ওয়াও! তাড়াহুড়া করা যাবে না, তাহলে ভেঙে যাবে। এবার হুইলগুলো লাগিয়ে নিব আমরা। ও পিছনের চাকার হুইলটি লাগিয়ে নিলাম, প্রেস করলাম। অসাধারণ, খুব সহজেই এটা সামনের চাকার হুইলটা সেটিং করব। ওয়াও! ঠিক সোজাসুজি না হলে এই পার থেকে ওপারে বের হবে না। আমরা সুন্দরভাবে এটা লাগানোর চেষ্টা করব। আরেকটি হুইল লাগিয়ে ফেলছি। এস, প্রেস করো। ওয়াও! প্রেস, সুপার! ওয়াও! 4 হুইলসের কার্টুন কার, গ্রিন পিঙ্ক কালার কম্বিনেশনে কার্টুন কার, সুপার! ওয়াও! এটি একটি, আগেই বুঝতে পারছি, এয়ারবাস। এয়ারবাসের সামনে পিছনের নিচের পার্টটিতে হুইল বিশিষ্ট একটি মোটর আছে। ইয়েস, এটা প্রেস করলেই নাইস। ও ব্লু কালারের, ওয়াও! এয়ারবাস, অসাধারণ। কেউ আরেকটি ভিগেলস আছে। ওয়াও! নিচের পার্ট, এটি একটু উপরে পার্ট। ও খুব সুন্দর করে
সবগুলো পিনের সাথে অ্যাডজাস্ট করতে হবে। হ্যাঁ, প্রেস করো। ওয়াও, লেগে গেছে। ওয়াও, আর একটি সামনের পার্ট আছে। ওয়াও, একটি কনস্ট্রাকশন ভেহিকলস মনে হচ্ছে। হুইলগুলো লাগিয়ে নিই, তারপরে দেখা যাক এটা কি। ওয়াও, সামনের হুইলটি লাগাই দিতেছি। ওই ইয়েস, এবার সামনে আরেকটি হুইল লাগিয়ে প্রেস করো। ওয়াও, আরেকটি টয়। ওয়াও, এটি মনে হয় একটি ভিন্ন রকম টয়। ওয়াও, খুব জটিল একটি। ওয়াও, খুব ছোট ছোট বডি। ওয়াও, নাইস। ইয়েস, প্লেসটি লাগিয়ে নিচ্ছি। অ্যাঞ্জেল হর্স। ওয়াও, একটি পাও হর্ন লোডার। তো আমরা সেটিং করে ফেলেছি এবং আপনাদের মাঝে তুলে ধরলাম। গুড বাই, নেক্সট সি ইউ। ওকে।